আজকে নতুন একটা ফোন কিনলাম। নতুন মোবাইল মানে শুধু একটা ডিভাইস নয়, এটা হলো সম্পর্কের নতুন অধ্যায়। এখন থেকে চার্জার হবে তোমার প্রাণ বন্ধু, নোটিফিকেশন হবে অ্যালার্ম, আর ব্যাটারি হবে লো, মানে জীবন স্লো। প্রথম কিছুদিন ফোন হাত থেকেই নামবে না, ঘুমের মাঝেও ফোন চালাবো। সামনে ঈদ আর নতুন ফোনের খুশি। কেমন লাগলো আমার ফোনটা সবাই জানাবেন। আর কে কি ফোন ইউজ করেন কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।